Hey, what's up everybody? My name is Abir and welcome to my new channel, The Marcus 09। তো আজকে হলো 25 তারিখ, তো কাল হবে 26 তারিখ। কালকে 26 তারিখে আমাদের আছে হলো আজাদিন ধাবাতে রাইড। তো আজাদিন ধাবাই শুধু যাবো না, আজাদিন থেকে হিন্দুস্তানও যাব। হিন্দুস্তানে গিয়ে ইচ্ছা আছে যে একটা জিনিস খাওয়ার, তো ওটা সিক্রেট থাকুক, কালকে দেখতেই পাবে। আর হলো ওখানে যাচ্ছি, সবাইকেই বলছি, ওখানে যারা যারা গেছো আশা করি দেখতে পেয়েছো, অনেক ধরনের নানান ধরনের সুপার বাইক যায় এবং অনেক বড় বড় সুপার বাইকাররাও যায়, ওরা বড় বড় ইউটিউবাররাও যায়। তো আমিও যাচ্ছি। আমি তো আর অত বড় ইউটিউবার না, আমি ছোট ইউটিউবার, জাস্ট স্টার্ট করেছি। তো তোমরা হেল্প করলে হয়তো হতে পারবো কোনো দিনও, তো চেষ্টা চালিয়ে যাচ্ছি যতদূর করা যায়। তো কাল সকালে যাব হলো 6টার সময়, আমরা বেরোবো এখান থেকে 6টার সময়। আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে পিলিয়ান, যে ওকে তুলে নেবো ওখান থেকে, ওর বাড়ির সামনে থেকে পিক আপ করে, তো দেন আমরা যাব। আর কালকে সকাল 6টার সময়, সকাল 6টায় দেখাই। তো চলো কাল সকালের জন্য ওয়েট করি, আর কাল সকালে দেখা যায় কি হবে। লেটস গো। সো গাইজ, এখন বাজে রাত 10টা। তো কালকে সকাল 6টা হতেই আমরা বেরিয়ে যাবো। আমি এখন আমার জিনিসপত্রগুলো তো কিছুটা গুছিয়ে নিচ্ছি। চলো কাল সকালের জন্য অপেক্ষা করা যাক। 6.5 hours later. সো গাইজ, এখন ফার্স্ট তো যাবো অয়নকে পিক আপ করতে, তো দেন অয়নকে পিক আপ করার পরে যাবো হলো ওখান থেকে ডানলপ। চলো লেটস গো, অয়নকে আগে পিক আপ করে নিই। देखो बेटा, स्टोरी बना रहा है। ओके, बैठ जा बैठ जा बैठ जा। এখন যাচ্ছি ডানলপের একটা স্পটে, যেখানে আমাদের জন্য অনেক বাইকার্সরা ওয়েট করছে। তো ওখান থেকে সবাই মিট আপ করে একেবারে যাব আমরা রাইডে। তো लेट्स गो गाइस, आज तो बहुत सुहाना दिन है। ডানলপ স্পটে চলে এসেছি, তো অনেক বাইকার সেখানে ওয়েট করছে, দেখতে পাচ্ছ। সাবধানে রাইড করি। গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর ফানি মুভমেন্ট। আজকে অনেক রাইডার বেরিয়ে গেছে, অনেক, জানি না আরও কত কত রাইডাররা যাচ্ছে আজকে দিনে। তো যাক, চলো লেটস গো, এখন যাওয়া যাক আর দেখা যাক কে কে যাচ্ছে।
আজকের ওয়েদারটাও খুব সুন্দর আছে, আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে পরিবেশটা। সো গাইজ এখন আমরা এগোচ্ছি হলো ডানকুনি টোলের দিকে। তো ওখানে অনেক ক্রাউড আই গেস, এবং আজকের দিনে তো অনেক ক্রাউড হওয়াটা স্বাভাবিক, যেহেতু আজকে 26 জানুয়ারি রিপাবলিক ডে। অনেক দিন বাদে বিশ্বাস করে গাইস আমি তো পেলাম। সো গাইস ফাইনালি পৌঁছে গেছি ডানকুনি টোল। তো এখন ঢুকছি ডানকুনি টোলে, দেখা যাক কত ক্রাউড আছে ডানকুনি টোলে আর কি কি হচ্ছে। চলো আমি যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করব। লেটস গো বাডি। তোর ভিডিও হয়ে গেছে ভাই। এখানে ডানকুনি টোলের ভিউ তোমরা দেখতে পাচ্ছ। তো এক্ষুনি আমরা বেরাবো এখান থেকে আজাদিনের উদ্দেশ্যে। তো গাইজ আজকে খুব সেফ রাইড করতে হবে, আজকে প্রচুর রাইডার চলে এসছে, আর এত রাইডারের ফলে প্রচুর অনেক রকমের লোকও আছে যারা আমার সামনে যে হুটপাট গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। তো সেফ ড্রাইভ করতে হবে। আজ আমি একদম ফুল প্ল্যানিংয়েই আছি যে সেফ ড্রাইভই করবো, কোনো রকম র্যাশ ড্রাইভ করবো না।
ফার্স্টে বলে দিই, অ্যাকচুয়ালি আমি এসেছিলাম আজাদিন ধাবাতে। এখন এখানের যা ক্রাউড দেখছি আমি অসম্ভব। আমার সাথে এসছে অয়ন পিলিয়ানে। তো সব কিছুই ঠিকঠাক চলছিল, মাঝে হঠাৎ করে একটা পুলিশের গাড়ি এসে কয়েকজনকে তুলে নিয়ে যায় ও তারা খুব বিচ্ছিরিভাবে আওয়াজ ফাওয়াজ করছিল। তো এখানে হয়ে গেছে একটু প্রবলেম। অ্যাকচুয়ালি সবাই গাড়ি নিয়ে এত মোচড়ামুচড়ি করছিল, অ্যাকচুয়ালি পুলিশরা এসে কয়েকজনকে তুলে নিয়ে যাচ্ছে। তো তোমরা এখানের কিছু ক্রাউড দেখে নাও, প্রচণ্ড ক্রাউড। এটা আমাদের গাড়ির লাইন আপ পুরোটা। তো আসার পথে অনেক ভিডিও করেছি, গোপ্রোর ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, এখন ডিএসএলআরে শ্যুট নিচ্ছি। তো দেন দেখা যাক কতক্ষণ ডিএসএলআরে শ্যুট রাখা যায়। এবারে হয়ে গেছে খাওয়ার সময়। তো আমরা যাবো হিন্দুস্তান ধাবা, ওখানে কি খাবার খেয়েই চলে যাবো বাড়ি। তো লেটস গো। সব কিছুর পরে এখন পর্ব শেষ এখানকার। এখন যাব আমরা ঘর। এখন 10:30টার দিকে নাগাদ বাজে, 10:30 তো বেজে গেছে। তো বাড়ি যেতে যেতে 12টা 1টা বাজবে। তো বাড়ি গিয়ে রিলস আপলোড করব। তো দেন আমি ভিডিওটাও আপলোড করব কালকে বা পরশুর মধ্যে, বিকজ এডিটিংয়ের যতটুকু সময় লাগে ততটুকু আমার লাগবে। তো দেখো সবাই সুপার বাইকাররাও বেরিয়ে যাচ্ছে এখন। তো চলো লেটস গো, বাড়ির দিকে যাওয়া।